হাই বন্ধুরা, আমাদের চ্যানেল খাই খাই বাঙালিতে তোমাদেরকে স্বাগত জানাই। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, আজকে মা আর আমি করব ফুচকা চ্যালেঞ্জ। আমার কাছে আছে 20টা ফুচকা, আর মায়ের কাছেও আছে 20টা ফুচকা। আর এখানে এক বাটি করে তেঁতুল জল নিয়ে নিয়েছি। এই ফুচকার ভিতর আলুটা আমরা ভরেই নিয়েছি। এই ফুচকার ভিতর আলুটা ভরা তোমাদেরকে দেখানো হয়নি, আবার পরে কোনো ভিডিওতে দেখাবো। আমার কাছেও 20টা আছে, মায়ের কাছেও 20টা আছে। আজকে দারুণ চ্যালেঞ্জ হবে, আর শাস্তিও কিন্তু আমরা ঠিক করে রেখেছি। শাস্তিটা দেব চ্যালেঞ্জের শেষে। আজকে একসঙ্গেই খাবো, খাওয়া স্টার্ট একসাথে হবে। দেখবো কে আগে খেতে পারে। যে আগে খেয়ে নেবে সে তো জিতে যাবে, আর যে খেতে পারবে না সে তো হেরেই যাবে। হেরে গেলে তার জন্য শাস্তিও আছে, চ্যালেঞ্জের শেষে শাস্তি দেব। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, আমাদের পুরো ভিডিওটা দেখো। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো আর কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। কমেন্ট করতে ভুলো না কিন্তু। ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে জানিও। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো জানিও কিন্তু। তাহলে আর বেশি বকবক করবো না, তাহলে চ্যালেঞ্জ শুরু করছি। রেডি? নাও চ্যালেঞ্জ স্টার্ট করলাম। 3, 1 স্টার্ট।
আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। আর অল্পের জন্য মা হেরে গেল আর আমি জিতে গেছি। তাহলে আমাদের তো চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখলে। তো এরপর শাস্তি নিয়ে আসছি মায়ের জন্য। তো আমরা চলে এসেছি বন্ধুরা, দেখো যে মা তো চ্যালেঞ্জে হেরে গেছে, মায়ের জন্য শাস্তি, মায়ের একটা পাওনা আছে। কিন্তু শাস্তি ঠিক করেই রেখেছিলাম মায়েতে আমাকে, যে কি শাস্তি হবে। মা বললো যে সেই শাস্তিটা নিয়ে আসতে, কিন্তু আমি ভেবে দেখলাম যে প্রায় দিন তো মা হেরে যায়, তো মা তো শাস্তি পায়, আজকে আর শাস্তি দেব না গো। তো মায়ের জন্য মায়ের পছন্দের একটা ভালো খাবার আছে, তো সেটাই মাকে দেব। এই দেখো, এটা কি বলো তো, বুঝতে পারছো? এটা কিন্তু জল না, এটা স্প্রাইট। তো মায়ের এইটা পছন্দের কোল্ড ড্রিঙ্কস, মা কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করে। প্রত্যেক দিনই তো বেচারি শাস্তি পায়, আজকে আর শাস্তির দরকার নেই, পছন্দের কোল্ড ড্রিঙ্কস খাক। তাহলে বন্ধুরা কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, আর কি শাস্তি দিলে তোমরা দেখবে, বা কি শাস্তি দেখতে পেলে তোমাদের ভালো লাগবে। শাস্তির কথা তো কমেন্ট করে জানাবেই, আর কি ভিডিও তোমরা দেখতে চাও তাও কমেন্ট করে জানাবে, আমরা করার চেষ্টা করব। বন্ধুরা আবারও একবার বলছি যে আমাদের ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ দেখো, আর আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো। আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।